হাই ফ্রেন্ড, আমি ডাক্তার সুরজিৎ ঘোষ। আমার চ্যানেল ডক্টর ঘোষ প্রেজেন্টে আপনাকে স্বাগত। আমরা আজ থেকে একটা নতুন সিরিজ ভিডিও চালু করতে চলেছি, যার নাম হচ্ছে সাধারণ অসুখ টিস্যু লবণ চিকিৎসা, টিস্যু সয়েল ট্রিটমেন্ট অফ কমন ডিজিজেস। টিস্যু সয়েল সম্বন্ধে সংখ্যা বলিনি, টিস্যু সয়েলের সংখ্যা মাত্র 12টা। মাত্র 12টা টিস্যু লবণ আছে। সেই 12টা টিস্যু লবণ এর বিভিন্ন সিমটম জেনে নিয়ে এর বিভিন্ন পোটেন্সি আছে, বিভিন্ন শক্তি আছে। যেমন ধরুন 3x শক্তি, 6x শক্তি, 12x শক্তি, 30x শক্তি, 200x শক্তি, এসব ওষুধগুলোর বিভিন্ন শক্তি পাওয়া যায়। সেই শক্তির ওষুধগুলো 12টা হয়, মাত্র 12টা ওষুধ। এই ওষুধগুলো দিয়ে সাধারণ অসুখ, জ্বর, সর্দি, কাশি, পেট খারাপ, মাথা যন্ত্রণা ইত্যাদি কমন ডিজিজ প্রচুর লোক চিকিৎসা বাড়িতে করে। এবং আমাকে অনেকে বলেছে যে এই জাতীয় যদি একটা কিছু করা যায় তাহলে খুব ভালো হয়। তাদের উদ্দেশ্যে এটা আমার করা। মজা হচ্ছে এই টিস্যু লবণ চিকিৎসা পদ্ধতি কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক রিকগনাইজড, এবং এটা প্র্যাকটিস করার জন্য কোনো ডাক্তারের ডিগ্রি লাগে না। কারণ এই ওষুধগুলো কোনো মারাত্মক ক্ষতি করতে পারে না, মৃত্যু তো কথাই ওঠে না। সুতরাং সেই সমস্ত মা, বোন, দাদা, দাদি, কাকা, ভাই বোনের জন্য আমি এইটা চালু করছি, যাতে করে তারা এর থেকে আমি পাস করা ডাক্তার, আমার কথা থেকে তারা বুঝে নিয়ে নিজেরা পড়াশোনা করে চিকিৎসা করতে পারবেন। এবং আমার ধারণা শতকরা 60% ওষুধকে বাড়িতে চিকিৎসা করে ফেলা যাবে। শুধু মনে রাখতে হবে, আমি বেশি রিস্ক নেবো না। যেই দেখতে পাবো যে আমার ক্ষমতার বাইরে চলে গেছে, আমি ডাক্তারের কনসাল্ট করবো। এইটুকু যদি মনে রাখা যায় তাহলে করে ফেলা যাবে। 12টা ওষুধগুলো দাঁড়িয়ে আছে। টিস্যু সয়েল লবণ, হু রিকগনাইজ সংস্থা, ওষুধ বাজারে মার্কেট অ্যাভেলেবেল, কোনো ডাক্তারের ডিগ্রি লাগে না। আপনি চাইলেই আপনাকে ওষুধ দিয়ে দেবে। দেখুন কতটা এর থেকে কাজে লাগতে পারে। আপনাদের জন্যই করা। শোনা এবং দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনাদের সঙ্গে অনেক পর্বে আমার কথা হবে ভবিষ্যতে। সাধারণ অসুখ টিস্যু লবণ চিকিৎসা পর্ব 1, হুপিং কাশি। হুপিং কাশি কি, কেন হয়? হোয়াট ইজ হুপিং কফ? হোয়াই ডাজ ইট অকার? বর্ডেটেলা পার্টুসিস নামে ব্যাকটেরিয়া সৃষ্ট এক ধরনের মারাত্মক সংক্রামক অসুখ, যা শ্বাসনালীকে আক্রমণ করে। রোগী কাশতে কাশতে বেদম হয়ে পড়ে, শেষে হুপ শব্দ হয়ে কাশি থামে, তাই এর নাম হুপিং কাশি। এই অসুখের আর এক নাম, মানে এটা সাধারণ মানুষের দেওয়ার নাম সম্ভবত 100 দিনের কাশি বা 100 ডেজ কফ, আর এর বৈজ্ঞানিকসম্মত নাম হলো পার্টুসিস। হুপিং কাশি কাদের হয়? হু আর অ্যাফেক্টেড উইথ হুপিং কাফ? যে কোনো বয়সের মানুষ, স্ত্রী পুরুষ নির্বিশেষে হুপিং কাশিতে আক্রান্ত হতে পারেন, ও তা প্রাণঘাতীও হতে পারে, বিশেষ ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে। ডান দিকের উপরের একদম ছবি দেখুন, এটা হলো ওই পার্টুসিস, বর্ডেটেলা পার্টুসিস যে ব্যাকটেরিয়া বললাম, তার ইলেকট্রন মাইক্রোস্কোপের ত্রিমাত্রিক ছবি ব্যাকটেরিয়াগুলো। এখানে দেখানো হয়েছে সেই অংশটা, শ্বাসনালীর সেই অংশটা যেখানে আক্রমণ করে, এই জায়গাটা আক্রমণ করে ওই ব্যাকটেরিয়াটা, করে কাশি তৈরি করে এবং আরো অনেক ক্ষতি করতে পারে পরপর ধাপে ধাপে, সেগুলো আমরা জানতে পারবো। আর শেষে দেখুন একটি বাচ্চা, সে কাশতে কাশতে তার কি অবস্থা, বেদম হয়ে গেছে, একেবারে হাঁ করে। এবারে এই যে মুখের এইটা দেখে বোঝা যাচ্ছে তার শ্বাসে কতটা অভাব, কাশতে কাশতে এমন অবস্থা যে অক্সিজেন পাচ্ছে না। এরকমই হয় অ্যাকচুয়ালি। হুপিং কাশির চিহ্ন লক্ষণ কি কি? হোয়াট আর দ্য সাইন্স অ্যান্ড সিমটমস অফ হুপিং কাফ? 1. কাশি কাশি কাশি, কাশতে কাশতে রোগীর মুখ লাল নীলও হতে পারে। এখানে একটা প্রশ্ন বলে দিই, একটা ব্যাখ্যা করে দিই। নীল কখন হয়? যখন রক্তে অক্সিজেনের পরিমাণ কমে গিয়ে সিওটির পরিমাণ খুব বেড়ে যায়, তখন কিন্তু নীলচে ভাব এসে যায়। প্রথমে লাল হবে, তারপর নীল হতে পারে। নীল হওয়া মানে কিন্তু বেশ সিরিয়াস অবস্থা, অর্থাৎ রক্তে অক্সিজেন খুব কমে গেছে, অক্সিজেন পাওয়া যাচ্ছে না, রক্ত কার্বন বেড়ে গেছে, ব্লুইশ হয়ে যাচ্ছে রক্ত। শেষে হুপ শব্দের পর কাশি থামে। কাশির সাথে বমি, জ্বর, শ্বাসকষ্ট। বাঁ দিকের পরপর 3টে ছবি দেখুন, বমি, জ্বর, শ্বাসকষ্ট। বাচ্চা
মারাত্মক ক্ষেত্রে এ থেকে ব্যাকটেরিয়াল নিউমোনিয়া, মধ্যকর্ণ প্রদাহ, হার্নিয়া, মস্তিষ্ক প্রদাহ, মৃত্যু হতে পারে। এগুলো হলো সিরিয়াস কমপ্লিকেশনস অফ হুপিং কাশ। কিভাবে হুপিং কাশি ছড়ায়? হাউ ডাজ হুপিং কফ স্প্রেড? কাশির রোগীর কাশি, হাসি, কথা থেকে সৃষ্ট ড্রপলেট হলো সংক্রমণের উৎস। ডান দিকে ছবি, একদম ডান দিকে ছবি দেখুন, এক ভদ্রলোক কাশছে বা হাসছে, তার থেকে 3 ধরনের ড্রপলেট তৈরি হয়েছে। একটা হলো লার্জার ড্রপলেট, একটা হচ্ছে লার্জার ড্রপলেট, এই লার্জার ড্রপলেট, এই লার্জার ড্রপলেট গুলো কাছে পড়ছে। মিডিয়াম ড্রপলেট সেগুলো একটু দূরে পড়ছে। আর স্মলার ড্রপলেট তারা কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে, বাতাস দিয়ে অনেকটা দূরে চলে যাচ্ছে। এই সমস্ত ড্রপলেট যে সমস্ত যাদের মুখে বা নাকে গিয়ে পৌঁছবে তাদের এই সংক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে সচেতন হতে হবে। হুপিং কাশি কতদিন থাকে? হাউ লং ডাজ পারটুসিস স্টে? হুপিং কাশি বা পারটুসিস 7 থেকে 8 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। ভারতীয় বাংলাদেশ হুপিং কাশির প্রাদুর্ভাব কেমন? হোয়াট ইজ দি ইনসিডেন্স অফ পারটুসিস ইন ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ? ভারতে খুব বেশি নয়, বর্তমানে বছরে মাত্র 15,000 বা তার কম মানুষ ভারতে হুপিং কাশিতে ভোগেন। কারণ হুপিং কাশির যে ট্রিপল অ্যান্টিজেন যেটা পাওয়া যায়, ডিটিপি বলা হয়, সেই ট্রিপল অ্যান্টিজেনের প্রভাবে এর ইনসিডেন্স অনেক কমে গেছে, কিন্তু বাংলাদেশে এখনো সংখ্যা দ্বিগুণেরও বেশি আছে। কিভাবে হুপিং কাশিকে প্রতিরোধ করবে না? হাউ ক্যান পারটুসিস বি প্রিভেন্টেড? উপযুক্ত ভ্যাকসিন একটা হচ্ছে ডিটিএপি, ডিপথেরিয়া, টিটেনাস অ্যান্ড পারটুসিস। পারটুসিস মানে হুপিং কাশি, এটা বাচ্চা শিশুদের জন্য দেওয়া হয়। বড় মানে বালক বালিকা, সিনিয়র বয়স্ক, টিন এজ বা অ্যাডাল্ট, এছাড়া গর্ভবতী মহিলা, এদের দেওয়া হয় টিডিএপি। একই ওষুধ, একটু ঘুরিয়ে নামটা লেখা হয়েছে কারণ সামান্য ডোজটা একটু অন্য ধরনের, এটা একটু বুস্টার ডোজ, বড়দের জন্য দেওয়া হয়। এইগুলো হুপিং কাশি প্রতিরোধ করার জন্য দিয়ে ইউজ করা হয়। এগুলো নিতে হবে, নিয়মিত নিতে হবে। সুস্থরা কখনো আক্রান্তিকে যাবেন না, অর্থাৎ যে সুস্থ আছে সে একজন হুপিং কাশিতে ভুগছে তার ধারে বাড়ি যাবে না। বাচ্চারা হলে তো একদমই নয়। মুখে মাস্ক পরা ভালো অভ্যাস। ছবিগুলো বলে দিই, একদম উপরে ডিটিএপি কাদের দেওয়া হয় দেখিয়েছে, তারপর টিডিএপি কাদের দেওয়া হয়। আর টিডি বা টিডিএপি একই জিনিস, পাশাপাশি আছে, সব দেওয়া হয়। তার দ্বিতীয় তৃতীয় ছবিতে ফাইলগুলো দেখানো হয়েছে, ওষুধের ফাইলগুলো কেমন দেখতে, ডিটিএপি এবং টিডিএপি। টিডিএপির জন্য ইয়েলো ক্যাপ নেওয়া হয়, এটার জন্য ইয়েলো ক্যাপই আছে। ওই নামটা দেখে বুঝে নিতে হবে কোনটা কারের জন্য। টিডিএপি অ্যাকচুয়ালি বড়দের জন্য বা বুস্টার ডোজের জন্য। এখানে একটা কথা বলি, যেটা আমাদের দেশের মানুষ তো আমরা খুব একটা তো অ্যাওয়ার নই, আমরা অনেক বিষয়ে গা ছাড়া গোছে, কিন্তু বিদেশি লোকেরা, বিদেশি যারা একটু অ্যাডভান্স কান্ট্রি, তারা কিন্তু খুব এইসব বিষয়ে অ্যাওয়ার। কি করে দেখুন, ধরুন বয়স্ক মানুষ, ধরুন আমি দাদু, আমার নাতি আছে, আমি নাতিকে খুব কোলে নিয়ে তার গালে চুমু খাচ্ছি, আদর করছি, এটা আমরা করেই থাকি, স্বাভাবিকভাবেই করে থাকি, আমিও করতে পারি, তেমনি কোনো ঠাকুমাও দিদিমাও করতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে আমাদের কিন্তু অনেক সময় আমাদের শরীরেই ওই হুপিং কাশির ব্যাকটেরিয়াটা থাকতে পারে, যেটা হয়তো আমাকে কোনো ক্ষতি করছে না, কিন্তু ওই যে বাচ্চাটাকে আমি আদর করছি আমার থেকে কিন্তু সে ইনফেকশন পেয়ে যেতে পারে। এরকম ঘটনা প্রায়ই হয়। ওই জন্যই আমরা খুঁজে পাই না বাচ্চারা কোত্থেকে এই এটা এলো, এই যে হুপিং কাশির এলো কি করে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কাছের বড়রা তার সঙ্গে মিশি। তার মানে কি করতে হবে, আমাদেরকে, অর্থাৎ যারা আমরা বড়রা, আমাদের একটা ডাক্তারের সঙ্গে কথা বলে বছরে একবার করে, বা যেটা নিয়ম হবে বছরে একবার বা 2 বছরে একবার করে টিডিএপি নিতে হবে, অর্থাৎ আমার শরীরে যেন প্রতিরোধটা থাকে, তাহলে আমার থেকে আমার নাতি বা নাতনিরা ইনফেকশন পাবে না। এইটা কিন্তু নজর রাখতে হবে। এটা কিন্তু আমার দেশে খুব কম ভাবে, আমরা এইসব নিয়ে ভাবি না। বড়রা ভাবতেই পারে না যে সে ক্যারি করছে, সে কিন্তু ওই ব্যাকটেরিয়াটা ক্যারি করছে, অসুখ তার হয়নি, এবার সে বাচ্চাকে নিয়ে আদর করছে, তার গালে চুমু খাচ্ছে, অত ক্লোজ কন্ট্যাক্টে আসছে, ইনফেকশন হয়ে গেল। এই বিষয়টা একটু ভালো করে মনে রাখতে হবে আমাদের। ভ্যাকসিন নেয়ার পরও কি হুপিং কাশি হতে পারে? ক্যান পারটুসিস অ্যাটাক ইভেন আফটার ভ্যাকসিনেশন? পারে, কারণ ভ্যাকসিন নেওয়ার পর ইমিউনিটি সময়ের সাথে কমতে থাকে। সঠিক সময়ে বুস্টার ডোজ না নিলে হুপিং কাশির পুনরাক্রমণ হতে পারে। চিকিৎসা: 1. রোগীকে ভিজে গরম বাতাসে প্রশ্বাস নিতে বলুন, অর্থাৎ ভিজে গরম বাতাস এক্ষেত্রে তার গলার যে কষ্ট, সেই কষ্টকে কিন্তু কমাবে। একদম ডান দিকের উপরে ছবি লক্ষ্য করে দেখুন, মা বাচ্চাকে নিয়ে একটু স্টেম ইনহেলেশন করাচ্ছে, এটা কিন্তু খুব দরকারি জিনিস। রোগীকে তরল পুষ্টিকর খাবার দিতে হবে।
এই সময় কাশির ফলে রোগীর শরীর থেকে অনেক ডিহাইড্রেশন, শরীর থেকে জল বেরিয়ে চলে যায়, কাশতে কাশতে লালা বেরিয়ে যাচ্ছে, তার মানে কফ বেরিয়ে যাচ্ছে, তার মানে শরীর থেকে জল চলে যাচ্ছে। সুতরাং জলীয় জিনিস তার শরীরে বেশি করে দিতে হবে। জলীয় জিনিস মানে তরল পুষ্টিকর খাবার, একদম সিম্পল জল খেতে চাইবে না, জলীয় খাবার তাকে বেশি করে দিতে হবে। এবার হচ্ছে টিস্যু সল্টের শক্তি, মাত্রা, প্রয়োগ কৌশল। এইবার আসছে অ্যাকচুয়ালি ওষুধের ব্যাপার, এটা মন দিয়ে বুঝতে হবে। যদি আপনি বায়োকেমিক বোঝেন তাহলে এটা আপনার কাছে খুব একটা না পড়লেও চলে, আপনি সবই জানেন, কিন্তু যারা জানে না তাদের এটা প্রচন্ড দরকার। অসুখের শুরুতে 6x বা 3x দিনে 4 মাত্রা করে দিতে হবে। মাত্রা বলতে এখানে বোঝায় শিশুদের মাত্রা হলো 1 গ্রেন, 11-12 বছর অবধি হচ্ছে 2 গ্রেন মানে 2টো দানা, আর অ্যাডাল্ট হয়ে গেলে মানে 12-র উপরে হয়ে গেলে তাকে আমরা অ্যাডাল্ট ধরবো, 3টে করে দানা। ওষুধগুলো এই যে 3x 6 সব ছোট ছোট দানা বা ছোট ছোট ট্যাবলেট বা পিল বলতে পারেন, আকারে পাওয়া যায়, প্রত্যেকটা 1 গ্রেন ওজনের। তাহলে এক একটা মাত্রা বুঝে নিতে হবে, শিশুর মাত্রা কি, এই বালক বালিকাদের মাত্রা কি, আর টিনেজার বা বড়দের মাত্রা কি। 3 গ্রেন বড়দের, বালক বালিকাদের হচ্ছে 2 গ্রেন, আর শিশুদের হচ্ছে 1 গ্রেন। এই হলো এক মাত্রা। এবার পোটেন্সি 3x 3x 6x, এরপর 12 আছে, 30 আছে, সেটা প্রয়োজন অনুসারে আসবে। পরে অবস্থা অনুসারে শক্তি বা দৈনিক মাত্রা বাড়াতে বা কমাতে হতে পারে, মানে বাড়তে বা কমতে পারে, সেটা আপনাকে বুঝে নিতে হবে। করতে করতে আপনার আইডিয়া তৈরি হবে। যেমন পুরনো ওষুধের ক্ষেত্রে আমরা 12x বা 30x দেবো। আচ্ছা, এই তো গেল পাওয়ার এবং মাত্রায়। এবারে কিভাবে দেবেন। বড়দের ক্ষেত্রে আপনি ওই 3টে দানা তার মুখে দিয়ে বলুন জিভের তলায় রেখে দিতে, তা কিছু করতে না, জিভের তলায় রেখে দেবে। অথবা 1 চামচে গরম জল, গরম দুধ, গরম কফি, যে কোনো গরম তরল দিয়ে, তরলের মধ্যে ওইটা ফেলে 3টে দানা ফেলে একটু নেড়ে মুখে দিয়ে দেওয়া যেতেও পারে, দুটোই চলে। আর খুব বাচ্চা, যেমন ধরুন বয়স 6 মাস কি 5 মাস, তাকে যখন দেবেন, তাকে একটা দানাই দেবেন, অল্প গরম জল বা গরম দুধের মধ্যে ওই দানাটাকে একেবারে ভেঙে গুঁড়িয়ে ডাস্ট করে একেবারে মানে জলের সঙ্গে পুরো দ্রবীভূত করে নিয়ে বাচ্চার ঠোঁটের কোণ দিয়ে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। এই হলো প্রয়োগ কৌশল। ওভেন কাশিতে কখন ক্যালিমিউর দেবেন, এইবার শুরু হলো কিন্তু অ্যাকচুয়াল ওষুধ। এইটা খুব ভালো করে আপনাদের শিখতে হবে বা জানতে হবে। হোয়েন টু গিভ ক্যালিমিউর। ক্যালিমিউর হচ্ছে ক্যালিয়াম মিউরিয়েটিকাম, অরিজিনাল ওষুধের নাম ক্যালিয়াম মিউরিয়েটিকাম, সংক্ষেপে আমরা ক্যালিমিউর বলি। কখন দেবেন। হোয়েন টু গিভ ক্যালিমিউর ইন হুপিং কাফ। জিভে সাদা বা ধূসর লেপ থাকে, কাশির সাথে সাদা আঠালো সাপ বের হবে, এইরকম চিহ্ন যদি থাকে তাহলে আপনি তাকে ক্যালিমিউর দেবেন। ডান দিকের উপরে ক্যালিমিউরের একটা শিশি দেখানো হয়েছে। কখন হুপিং কাশিতে ফেরাম্পস দেবেন। হোয়েন টু গিভ ফেরাম্পস ইন হুপিং কাফ। যদি জ্বর থাকে এবং প্রচন্ড কাশির দমকে টকটকে লাল রক্ত বেরিয়ে আসে, অনেক সময় হয় গলার ভেতর থেকে শ্বাসনালী ক্র্যাক করে গিয়ে সেখান থেকে রক্ত আসে, সেই রক্ত যদি টকটকে লাল হয়, আর যদি ফিভার থাকে, বা আরো সরল কথায় বললে হুপিং কাশির প্রথম দিকে একদম ধরুন 1 সপ্তাহের মধ্যে, তখন কিন্তু বেস্ট ওষুধ হলো ফেরাম্পস, তারপরে ক্যালিমিউর আসে। হুপিং কাশিতে কখন ম্যাকফস দেবেন। হোয়েন টু গিভ ম্যাকফস, ম্যাগনেসিয়াম ফসফোরিকাম, ম্যাগনেসিয়া ফসফোরিকাম ইন হুপিং কাফ। যখন অনেক কাশির পর হুপ শব্দ দিয়ে কাশি শেষ হয়, ধৈর্য ধরে অন্তত 20-25 দিন ধরে ওষুধ দিতে হবে। কিন্তু মনে রাখতে হবে এই ওষুধ কিন্তু থেমে গেলেই হবে না, এই ওষুধ কন্টিনিউ দিয়ে যেতে বেশ কিছুদিন। এই ওষুধ ক্ষতি কিছু নেই, দামও বেশি কিছু নয়, ক্ষতি তো কিছুই হবে না, দিয়ে যেতে হবে। একটু কমে গেলে থেমে গেলে হবে না, তবে রেজাল্টটা পাওয়া যাবে। পুরনো ক্রনিক হুপিং কাশিতে ক্যালিমিউরের সাথে পর্যায়ক্রমে প্রয়োগ করতে হবে। অর্থাৎ ধরুন দিনের মধ্যে সকালে দিলেন ক্যালিমিউর, দুপুরে দিলেন ম্যাকফস, আবার বিকেলে দিলেন ক্যালিমিউর, আবার রাতে দিলেন ম্যাকফস। এভাবে পর্যায়ক্রমে 2 করে 4 বার দেওয়া হচ্ছে। দিয়ে যেতে হবে বেশ কিছুদিন ধরে, প্রয়োজন হলে শক্তি বাড়াতে হবে। হুপিং কাশিতে কখন ক্যালকফস অর্থাৎ ক্যালকেরিয়া ফস দেবেন। হোয়েন টু গিভ ক্যালকেরিয়া ফস ইন হুপিং কাফ। নাছোড়বান্দা অসুখে যখন ম্যাকফস ব্যর্থ হয়, দেখুন ম্যাকফস হচ্ছে যে কোনো ধরনের একটা আক্ষেপিক, যেটা বারবার হচ্ছে, খুব মানে তার মধ্যে মানে স্নায়ু কাচু, নার্ভের ইনফ্লামেশন হয়ে গেছে, বারবার আক্ষেপিক কিছু হচ্ছে, সেসব ক্ষেত্রে ম্যাকফস ভালো কাজ করে। কিন্তু যদি সেই ম্যাকফসও ব্যর্থ হয়ে যায়, তখন এই ক্যালকেরিয়া ফসে আপনাকে সাহায্য করবে।
এছাড়া যদি দাঁতটার সময় হুপিং কাশি হয় তাতেও এটা খুব কাজ করে। হুপিং কাশিতে কখন নেট্রাম মিউর দেবেন? ওয়েন টু গিভ নেট্রাম মিউরিয়াটিকাম ইন হুপিং কাফ? যখন কাশির সঙ্গে রোগীর মুখ ও চোখ থেকে প্রচুর লালা বা জল বেরোবে, ম্যাপের মতো চিত্র বিচিত্র জীবটা তাকিয়ে দেখবেন যেন ম্যাপের মতো হয়ে আছে, বুদবুদ পূর্ণতাতে ছোট ছোট বুদবুদ রয়েছে, পেশেন্টের সবসময় ঘুম ঘুম ভাব। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ডান ধারে যে অসুখ আলোচনা হচ্ছে তার একটা করে ছবি দেওয়া আছে, নেট্রাম মিউরিয়াটিকাম, উপরে দেখুন ক্যালকেরিয়া ফস। নিচে হুপিং কাশিতে কখন ক্যালিফস দেবেন? When to give calcium sulfuricum, sorry, califos না calisulf. When to give calcium sulfuricum in whooping cough? যখন কফে গলা ঘর করে অথচ তা খুব চটচটে আঠালো হয়, প্রায় গিলে ফেলতে হয়, অর্থাৎ পেশেন্ট কফটা বলছে আমি কাশছি কিন্তু তুলে ফেলতে পারছি না, আমায় খেয়ে নিতে হচ্ছে, এমনই অবস্থা, কফ গাঢ় হলুদ সবুজ বর্ণের, তখন ক্যালিয়াম সালফ কাজ করবে। 6খানা ওষুধ আপনাদের দেওয়া হলো, এগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যাবে, কিন্তু মনে রাখবেন আপনি ডাক্তার নন, পাস করা ডাক্তার নন, সেই জন্য আপনি বেশি রিস্ক নেবেন না। যদি দেখেন ওষুধ দিয়েও পেশেন্টের ভালো হচ্ছে না, ওয়েট ফর 1 উইক, ম্যাক্সিমাম 2 উইক, তার আপনি দেরি করবেন না, ডাক্তারের কাছে চলে যাবেন, অথবা যে ভালো জানে তার কাছ থেকে পরামর্শ নেবেন। কখনো কিন্তু না বুঝে একগুঁয়েমি করে পেশেন্টকে হাতে রেখে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু বিপদ আপনার হয়ে যাবে। আমি বারবার বলছি, দিস ইজ ওয়ার্নিং, যে আপনি একটু অসুবিধা হলেই কিন্তু ডাক্তারের সাহায্য নেবেন। শোনার জন্য, দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরে আবার আপনার সঙ্গে আমার অন্য কোনো ভিডিও কথা হবে। আর যদি এই ভিডিও সম্বন্ধে আপনার কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট সেকশনে লিখে দেবেন, আমি অবশ্যই